বাসায় কোনো স্পেশাল ডে অথবা অতিথি আপ্যায়নে বিরিয়ানি ছাড়ার জন্য আপ্যায়নটা অপূর্ণ থেকে যায়, তাই না? তো রেস্টুরেন্টে না গিয়ে বাসায় যদি বিরিয়ানি রান্না করে রেস্টুরেন্টের স্বাদকে হার মানিয়ে দেওয়া যায় তাহলে মন্দ হয় না, বলুন তো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি ঘরে থাকা কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে একদম রেস্টুরেন্টের স্বাদকে হার মানানোর একটা বিরিয়ানি রেসিপি শেয়ার করব। তাও আবার সব থেকে সহজ উপায়ে ঘরে থাকা কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং সহজ লাগবে। বিশেষ করে যারা নতুন রাঁধুনি তাদের অনেক উপকারে আসবে। চলুন তাহলে ফ্রেন্ডস, দেখে নেওয়া যাক এই বিরিয়ানিটি আমি কিভাবে রান্না করেছি। তবে ভিডিওটি দেখার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর ফ্রেন্ডস, ভিডিওর ভিতরে একটি লাইক দিতে একদমই ভুলবেন না এবং কমেন্ট করে জানাবেন যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে। আর কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। প্রথমে আমি এখানে 2টা মুরগির সলিড মাংসগুলাই নিয়ে নিয়েছি। এখানে 1.5 কেজির উপরে মাংস হবে। তারপরে এখানে টক দই দিতে হবে, কিন্তু আমার কাছে টক দই নাই, এই কারণে আমি 1 কাপ দুধের ভিতরে 1 টেবিল চামচ ভিনেগার দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। আর এটা টক দইয়ের কাজ করবে। এটা টক দই এবং বাটার মিল্কের কাজ করে। তো ওখান থেকে আমি অর্ধেক পরিমাণ দিয়ে দিয়েছি এই চিকেনের ভিতর। তারপরে আমি এখানে বিরিয়ানির মশলা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে রাঁধুনি বিরিয়ানির মশলা, আর এখান থেকে অর্ধেক পরিমাণ দিয়ে দিয়েছি। আমি আর একদিন রান্না করেছিলাম, অর্ধেক দিয়েছিলাম, আর আজকে অর্ধেক দিয়ে দিলাম। তারপরে 1 টিস্পুন পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি 1/2 টিস্পুন পরিমাণ, আর 1 টিস্পুন পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সয়া সস, 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম। এখন 3-4 টুকরা দারচিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটি তেজপাতা একটু ছিঁড়ে দিয়ে দিলাম। গোটা তেজপাতা দিলে আসলে বাজে লাগে দেখতে, এই কারণে ছিঁড়ে দিয়ে দিলাম। 2টি তেজপাতা আমি দিয়ে দিয়েছি ছিঁড়ে। 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে এবার এটিকে ম্যারিনেট করে রেখে দিব আধা ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে 3-4 ঘন্টা আগে এটা ম্যারিনেট করে রেখে দিবেন। এখন এটিকে খুব ভালো করে মেখে নিতে হবে হাত দিয়ে। আর এটা কিন্তু চামচ দিয়ে মেখে নিলে হবে না, হাত দিয়েই কিন্তু মাখাতে হবে। উল্টে পাল্টে খুব ভালো করে মেখে নিতে হবে যেন সব মশলাগুলোই এর ভিতরে চলে যায়। এখন আমি এখানে এই পরিমাণ আদা কেটে নিয়েছি, ছিলে আর কি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে 2টা পেঁয়াজ, আর রসুন নিয়েছি এখানে আমি 2টা। এই সবগুলোই আমি ব্লেন্ড করে নিব। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি 10টা এলাচ, দিয়ে দিচ্ছি কিছু জয়ত্রী, দিয়ে দিচ্ছি একটা জয়ফলের 4 ভাগের 1 ভাগ, দিয়ে দিচ্ছি 7টি গোলমরিচ আর 3টি লবঙ্গ। এখন একটু পানি দিয়ে এটিকে ব্লেন্ড করে নিব। এই যে আমি এখন ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। আর রেস্টুরেন্টের স্বাদ পেতে হলে এই মশলাগুলো কিন্তু দিতেই হবে, জয়ত্রী এবং জয়ফল বিশেষ করে এটা কিন্তু দেওয়াই লাগবে। তারপরে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং 1/3 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসলেই ব্লেন্ড করা মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন এটিকে খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটি একটু ভাজা ভাজা করে নিব। তবে লক্ষ্য রাখতে হবে মশলাটি যেন কোনোভাবেই পুড়ে না যায়। মশলা থেকে যখন তেল ছেড়ে দিবে তখন বুঝতে হবে মশলাটি কষানো হয়ে গেছে। এখন আমি ওই ম্যারিনেট করা চিকেনগুলো ওই প্যানের ভিতরে দিয়ে দিলাম। এটা এখন নেড়ে চেড়ে কষিয়ে নিব। তারপরে দুধ আর ভিনেগার যে মিক্সটা করে রেখেছিলাম সেখান থেকে যে অর্ধেক রেখেছিলাম ওটাও আমি এর ভিতরে দিয়ে দিলাম। এখন আর আমি এর ভিতরে কোনো প্রকার পানি দিব না, এটা দিয়েই আমি খুব ভালো করে কষিয়ে নিব। এখন চিকেনগুলো কষাতে দিয়ে আমি আরেকটি চুলায়
আর একটা বড় সাইজের প্যান বসিয়ে দিয়েছি। সেখানে আমি 1/3 কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন আমি বেরেস্তা করে নিব। আপনারা এখানে পেঁয়াজের পরিমাণটা আরও বেশি করে দিয়ে দিতে পারেন। এখানে 2 কাপ পরিমাণও পেঁয়াজ দিতে পারেন, কারণ পেঁয়াজটা বেশি দিলে টেস্টটা কিন্তু বেশি ভালো আসে। আমি পেঁয়াজটা কম করে দিয়েছি, কারণ বেশি পেঁয়াজের বেরেস্তার গন্ধটা আমি একটুও নিতে পারি না, আমার মাথার ভিতরে কেমন ঘোরায়, এই কারণে। এদিকে আমার মাংসটাও কষানো হচ্ছে এবং পেঁয়াজের বেরেস্তাটাও কিন্তু হয়ে গেছে। এখন আমি চাল ধুয়ে নিব। এখানে আমি পোলাওর চাল নিয়ে নিয়েছি। আমি এখানে 2.5 পট চাল নিয়ে নিয়েছি। চালগুলো ধুয়ে আমি এখন পানি ঝরাতে দিয়ে দিব। আর মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। নেড়ে ছেড়ে এখন ঢাকনা দিয়ে দিলাম। এখন আমি আরেকটি চুলায় যে পেঁয়াজের বেরেস্তা করেছিলাম সেই তেলের ভিতরে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ ডালডা। আর এই ডালডাটা দেওয়ার কারণে কিন্তু রেস্টুরেন্টের স্বাদ চলে আসবে বিরিয়ানির ভিতরে। আপনারা চাইলে এখানে বাটার অথবা ঘিও দিতে পারেন। আর ডালডাটা রেস্টুরেন্টে কিন্তু ডালটাই দেয়, ঘি বাটার কিন্তু দেয় না। আর ওই তেলের ভিতরে আমি 3টা এলাচ দিয়ে দিয়েছি, একটু জয়ত্রী দিয়েছি আর 2-3 টুকরা দারচিনি দিয়েছি। ওটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। একটু নেড়েচেড়ে তার ভিতরে আবারও একটু পেঁয়াজ দিয়ে দিলাম। আর এর ভিতরে আমি 5টি সাদা গোলমরিচ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু কালো গোলমরিচও দিয়ে দিতে পারেন। তারপরে যে পানি ঝরিয়ে রেখেছিলাম চালগুলো দিয়ে দিলাম। চালটা এখন আমি খুব ভালো করে ভেজে নিব। এখন চালটিকেও ভাজতে দিয়ে মাংসটাও আমি আবারও আর একটু নেড়ে দিলাম। এখন আমি এই চাউলের ভিতরে দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ লবণ। এখন চালটি খুব ভালো করে ভেজে নিব। যখন দেখব চাউলের কালারটা একটু ব্রাউন কালার হয়ে এসেছে, তখনই এর ভিতরে দিয়ে দিব পানি। চালটা ভাজা হয়ে গেছে, তো এখানে আমি চাল নিয়েছিলাম 2.5 কাপ পরিমাণ, আর আমি এখানে 5 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি এবং 1 কাপ পরিমাণ ঘন করে জাল দিয়ে নেওয়া দুধ দিয়ে দিলাম। আসলে এভাবে ঘন করে দুধ জাল দিয়ে নিলে সেটা যদি বিরিয়ানির ভিতরে দেওয়া হয় তাহলে কিন্তু খেতে অনেক টেস্টটা বেড়ে যায়। এখন এটা নেড়ে চেড়ে ঢেকে দিয়ে দিব এবং মিডিয়াম আছে 90% সেদ্ধ করে নেব চালটি। আর এদিকে আমার মাংসটাও প্রায় হয়ে এসেছে। আমি আর 2 মিনিট পরে এটা অফ করে দিব চুলাটি। এখন আমার পোলাওটি রান্না করা হয়ে গেছে আর এটা কিন্তু 90%ই সেদ্ধ হয়েছে। এখন সেই রান্না করা চিকেনগুলি আমি এই রাইসের উপরে দিয়ে দিলাম। এটা এখন আমি ভালো করে মিশিয়ে নিব। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এটিকে উপর দিয়ে একটু সমান করে তার উপরে অন্য অন্য ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে দিব। তো এর উপরে আমি এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কেওড়ার জল। আর এটা লক্ষ্য রাখবেন 1 টেবিল চামচের বেশি কিন্তু কখনোই কেওড়ার জলটা দিতে যাবেন না। তারপরে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ গোলাপ জল। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ঘি। আর এখন দিয়ে দিচ্ছি একটু জাফরান। আমি এখানে হালকা করে জাফরান দিয়ে দিয়েছি, আপনারা চাইলে একটু বেশি করে কালার করে দিতে পারেন। আর জাফরান না থাকলে আপনারা যে অরেঞ্জ ফুড কালার আছে ওটাও কিন্তু দিয়ে দিতে পারেন কালারের জন্য। তারপরে আমি একটু এখানে বাদাম দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। আপনারা চাইলে এখানে যে কোনো বাদামই দিয়ে দিতে পারেন, কাজু বাদাম, পেস্তা বাদাম এইগুলাও দিয়ে দিতে পারেন। তারপরে এখানে আলু বখরা দিয়ে দিতে পারেন। তো আমার কাছে আসলে আলু বখরাটা নাই, এই কারণে আমি এটা দিলাম না। এখন যে ভেজে রাখা বেরেস্তা করা যে পেঁয়াজগুলো এগুলো আমি উপর দিয়ে দিলাম। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলার আঁচটা এখন আমি মিডিয়াম থেকে লো করে দিব। ঢাকনায় যে ছিদ্র ছিল ওটাও আমি বন্ধ করে দিলাম একটা কাগজ দিয়ে। চুলার আঁচটা মিডিয়াম থেকে লোতে রেখে আমি এটিকে 20 মিনিটের জন্য বেক করে নিব। 15 থেকে 20 মিনিট বেক করার পরে আরও 15 মিনিট আমি এভাবে করেই রেখে দিয়েছিলাম।
তারপরে ঢাকনাটা খোলার পরে কিন্তু সুন্দর একটি স্মেল চলে আসে। তারপরে ঢাকনা খোলার পরে এটিকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন আমার বিরিয়ানিগুলো কিন্তু খুব সুন্দর ঝরঝরাই হয়েছে। কালারটা ভালো আসেনি কারণ আমি এখানে কোনো কালার ব্যবহার করিনি, এই কারণে। এখন আমার বিরিয়ানিটি প্রেজেন্টেশনের জন্য একদমই রেডি। তো দেখলেন তো ফ্রেন্ডস, কত সহজে ঘরে থাকা ইনগ্রেডিয়েন্টস দিয়ে আমি এই বিরিয়ানিটি রান্না করে ফেলেছি। আর এই স্বাদটা যে কতটা মজার সেটা কিন্তু আপনারা রান্না করার পরেই বুঝতে পারেন। অনেকে হয়তো বা মনে করে বিরিয়ানি রান্না করতে গেলে অনেক হাবিজাবি মশলা লাগে, কিন্তু আসলে এভাবে রান্না করলেও খেতে কিন্তু মন্দ হয় না। আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি আমি আজকের মতো এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাকে সাপোর্ট করার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।